হ্যালো সবাই কেমন আছেন? আমি জিও সাউথ কোরিয়া থেকে। 2009-এর জানুয়ারিতে কেনা এই ওয়াশিং মেশিন এখনও সার্ভিস সবচাইতে ভালো দেয়। কোনো ডাক্তার এখনও ডাকি নাই, কোনো ডাক্তারের কাছে এখনও লই নাই। কাপড়গুলো লাড়বো। আর এই যেগুলো আছে দেখছেন তাড়াতাড়ি শুকানোর জন্য দুইটা একটা করে দুইটা পার্টের ভিতরে একটা টাওয়াল দিয়ে এই করছি, শুকাইছি। আবার উপরের দিকেও আছে র্যাক। আনি বাবা। ও কে কে ভয় পাইছেন হাত তুলেন। মা আমি কয়টা ড্রেস পরছি। এইবার আমার প্রিয় আপুরা এসে কমেন্ট করবে। বলছিলাম না খ্যাত। আর এক ভাই তো কমেন্টও করছে, নাকি আপু কমেন্ট করছে, মোহাম্মদপুরের বস্তি থেকে উঠে আসছে, তাক উনি নাকি সম্পূর্ণভাবে চিনা ফেলছে আমাকে। তো কি সৌভাগ্য আমার, উনিও হয়তো ওই বস্তিতেই থাকেন, তার জন্য আমাকে একেবারে চিনা ফেলছেন। আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন আপু বাড়ি কই, কি যেন লাগছে মুখে আমার। তাই আমার বাড়ি ওই যে বলে যে বস্তিতে। হবে তো, ওই হবে বস্তিতে তো হোক আর যাইতেই হোক, বাড়ি আমার বাংলাদেশে। হ্যালো সবাই কেমন আছেন? আমি পরিকল্পনা সাউথ কোরিয়া থেকে। হ্যালো আসসালামু আলাইকুম, আমি পরিকল্পনা সাউথ কোরিয়া থেকে। মুরগির মাংস হইতেছে, একে খুঁজবো। ও এই এই পাইছি, জিও পাঠাইছে আমারে। রাত কত রাত হয়েছে জানেন? 11টা কয়েক মিনিট। ক্রিম বন্ডটি খাবে। প্রচুর ড্রাইড ফিশ ফাইল ফিশ। নিঝুম হয়েছে রাত, পৃথিবী ঘুমায়, হয়তো তুমিও গেছো ঘুমিয়ে। শুধু আমার দু চোখে ঘুম আসে না, শুধু আমার দু চোখে ঘুম আসে না। অনেক অনেক নিস্তব্ধ রাত। এখন রাত প্রায় 11টা 20 তো হবে। চারিদিকে নিশ্চুপ। আমি গেছিলাম সিওয়ে, মানে কনভিনিয়েন্স মার্টে গেছিলাম। আমাকে দেখছেন আমি অন্ধকারে হারাই যাই, বুঝছেন? অন্ধকারে না আমাকে খুঁজে পাওয়া যায় না। আবার ইদানিং একটা কি ক্রিম মাখতেছি, সেই ক্রিমটা মাখলে পরে অন্ধকারে আরও বেশি খুঁজে পাওয়া যায় না। সত্য কথা, চেহারাটা যেন অন্য আমার এবার খুঁজে পাওয়া যেতেছে। ওরে লাইট, তোকে থ্যাংক ইউ লাইট, দীর্ঘজীবী হ। একটা প্যাকেটের ভিতরে এরকম 2টা মুরগি বিক্রি করে কোরিয়াতে, প্রায় 500 গ্রামের করে থাকে, 1000 গ্রাম করে। তো 2টা মুরগি বের করে সুন্দর করে পিস করছি। দেখেন রানগুলো এরকম বড় রাখছি। তারপরে যে হাতা আর ওই যে বুকের মাংস একটা কেটে ফেলছি, হ্যাঁ মনে ছিল না। আর একটা একেবারে একটা আস্তা রাখছি। এই যে আর একটা রান, আর এই হচ্ছে বুকের অর্ধেক মাংস, এই পাশ ওই পাশ করে। তারপর হচ্ছে মশলা আপনি আপনার মতো নেবেন। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ নিয়েছি, তো ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে একটু তেল ছিল আগের দিনের ওই যে বাটিতে, তো তেলটা ওরকম উপর থেকে নেওয়ার পরে শেষে যেটুক ছিল আমি ছাঁকনিতে করে ছাঁকে নিয়ে নিই। তরকারির ভিতর দিই তো কোনো সমস্যা নেই। আটা ভাজছিলাম, মানে ওই যে ফ্রাইড করছিলাম। মশলাটা আমি সব সময় একেবারে ঢেকে ভেজে নিই, কারণ প্রচুর ছেটে। আর ভাজাটা হয়ে গেলে তেলটা উঠে আসে মশলার উপরে, একেবারে মশলার উপরে যখন তেলটা উঠে আসে তখনই কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়ে গেছে। আর এই যে আমি এখন মাংসগুলো দিয়ে দেবো। এখন অনেকে বলতে পারেন আপু তেজপাতা, এলাচ, এগুলো কেন দিলেন না? ভাই আমি এগুলো দিই না, বা মাঝে মধ্যে দিই, অবশ্যই দিই মাঝে মধ্যে, কিন্তু দিলে পরে না পচার মুখে পড়ে। তো আগেও দিতাম না। তারপরে অনেক আপুরও বলতো আপু কিছু দিলেন না, এমনে তেমনে ঝ্যামনে মেমনে করে। তো তারপরে দিছিলাম কয়েকদিন, দেওয়ার পরে এখন পচা খুব খাওয়ার সময় খুবই করে।
মা এটা মুখে পড়ছে ভালো লাগে না। মশলাটা দিয়ে কিন্তু ভালোভাবে কষাই নিছি অনেকক্ষণ, তারপরে দিয়ে দিছি পানি, অল্প পানি দেবো। কোরিয়ান এই মুরগিগুলো এমনি নরম হয়, খুব বেশিক্ষণ রান্না করা লাগে না। খুব বেশি পানি দিলে মাংস এমন গইলা যাবে আর টেস্ট খুঁজে পাবে না, একেবারে মাংস ছাড়াই যাবে, ভালো লাগবে না। আর কোরিয়ান মুরগিতে কোনো গন্ধ আসে না। এর সাথে দিয়ে দিলাম লবণ আর হলুদ পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, মানে যতটুকু দেওয়ার দরকার দিয়ে দিচ্ছি। এখন ঢেকে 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 রান্না করব, প্রচুর ঢেকে রান্না করব। পানিটা অনেকটা টেনে গেলেই দিয়ে দিলাম আলু, মানে খোসা ছাড়ানো আলু। এইবারে আলুটা ভালো না বুঝছেন, এমনি আলু, মানে বহু দিনে পুরানো মানে আলু বুঝছেন। তা আলুটা একটু নতুন হলে ভাল লাগে। পানি আরও বেশি টেনে গেলে পরে আলুটাও গলে গেছে, তখন দিয়ে দিয়েছিলাম রসুন, এরকম গোটা, মানে গোটা তো না, কি বলে, কোয়া কোয়া রসুন। তা দিয়ে দিছি, এটা পচার খুব বেশি ফেভারিট। কালারটা কত সুন্দর আসছে। এখন দিয়ে দিলাম আমার সিক্রেট মশলা, ওই যে আপনাদেরকে বললাম না তেজপাতা, দারচিনি, ওগুলো কেন দিলাম না, এইগুলোই হচ্ছে এর ভিতরে সমস্ত কিছু আছে গুঁড়া করা। প্রথমে সুন্দর করে ভাইজা নিছি, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, আরও মনে হয় 2-1টা কিছু ছিল, দিয়া সুন্দরভাবে একটু ভাজা দিয়া চুলার উপরে, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে একেবারে গুঁড়ো করে ফেলছি। এই কালারটা আসছে। এখন এই যে লাস্টে একেবারে দিয়ে দিলাম, দিয়ে দিলে পরে না স্বাদটা একেবারে খুব মজা চলে আসে। একটু সালাদ হইলে কিন্তু আরও মজা লাগে। শসা কুচি, টমেটো কুচি, টমেটোগুলো বড় বড়ও পাবেন, ছোট ছোটও পাবেন এখানে। তা আমি বড়গুলো একটু আরও বেশি দাম, তা ছোটোগুলো একটু কম দাম থাকে, ছোটোগুলো এরকম কিনে নিয়ে আসি। তো একটু একেবারে কুচি কুচি করে নিলেও হবে বা চারকোনা করলে হবে। এই হচ্ছে তেঁতুল, এই প্রথম আমি তেঁতুল দিতেছি পচাকে সালাদের ভিতরে। এর আগে কখনো সালাদে আমি তেঁতুল দেই নাই। তার সাথে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি তো থাকবেই, পেঁয়াজটা কিন্তু ঘরেও এখন এই যে নাই, এইটুকুই ছিল শেষ পর্যন্ত। তো কাঁচামরিচ ছিল না ঘরে, নইলে কাঁচামরিচ একটুখানি দিলে আরও বেশি ভালো লাগতো। মাংসের কালারটা এইটাই হচ্ছে ফাইনাল কালার। হয়ে গেছে মাংস, এই দেখেন কত সুন্দর হয়েছে। ওইখানে উল্টাইতে যাই দেখছি একটু চামড়াটা সরে যাইতেছে, আবার একটু সুন্দর করে দিছি। খুবই মজার হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। লবণ বলেন বা খাবারের স্বাদ সমস্ত কিছু, রান্না আমি মাশাল্লাহ ভালো করতে পারি, খুবই সুন্দর করতে পারি। দেখছেন কত মজা হয়েছে দেখতে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে রান্নাটা? অনেকে বলবেন সালাদে একটু ধনিয়া পাতা দিলে ভালো লাগতো, অবশ্যই ভালো লাগতো। আমরা বাংলাদেশিরা সবসময় মুখরোচক খাইতে পছন্দ করি, কিন্তু যখনই কোরিয়ানদের বা অন্য দেশের কাউকে কিছু দিতে যাবেন তখন অবশ্যই মনে রাখবেন যে ওরা ধনিয়া পাতা কতটুকু খায় আর বা মরিচ কতটুকু খাইতে পছন্দ। মরিচ না দিলেও কোনো সমস্যা নাই, দিলে অল্প দিতে হবে, কারণ খুব বেশি ঝাল খাইতে পারে না। মরিচটা আমার জন্যই সাধারণত বলি যে মরিচ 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 মরিচ। মুরগির রান দুইটা একটু ইচ্ছা করে বড় রাখি, ছেলেটা খাইতে খুব পছন্দ করে। একটা রান, বুকের এক সাইডের মাংস, রসুন, একটা আলু, একটু ঝোল, এই হচ্ছে আমাদের পচার ফেভারিট খাবার। খুবই মজা, মানে যাই দেয় না কেন তাই ভালো লাগে। একজনে লেগেছে আপনার কোন খাবারটা ছেলেকে ডাকতে হয় না? ভাই আপনি বিশ্বাস করেন, মাছ। মাছ ঘরে যেদিন রান্না করি ও সেদিন রান্নাঘরের এই পাশ দিয়ে আসে না, বসার ঘরেও বসতে চায় না, খাবার খাইতেও আসতে চায় না। মানে সে আগে জিজ্ঞেস করে তার জন্য কি রান্না হয়েছে, সে কি খাবে। ও মাছ খায় না, মাছ দেখতেই পারে না, কাঁকড়া তো দেখতে পারে না, মানে ও হচ্ছে গিয়ে ওর মতো। যাই হোক, ওর মতো খাইতে পছন্দ করে, আমরা তো আমাদের মতো খাইতে পছন্দ করি। এক একটা মানুষের এক একটা রকম বৈশিষ্ট্য থাকে, নিজস্ব ভালো লাগা ভালোবাসা থাকে। আমি সবসময় এটার উপরে গুরুত্ব দিই, আমি কখনো জোর করি না যে তুমি অবশ্যই মাছ খাবা, মাছের ভিতরে অনেক প্রোটিন আছে, ভিটামিন আছে, আয়োডিন আছে। ওরে ভাই কিচ্ছু দরকার নেই, ওর ইচ্ছা হইলেও খাবে, ওর না ইচ্ছা হইলেও খাবে না, ওর ইচ্ছা। অনেক মজা মুরগি মাংস, আপনারা আসেন। আপনারা আসেন, কে কে খাবেন চলে আসেন, চলে আসেন। আজকে এই যে একটা টক আছে, তার সাথে সালাদ, বুঝছেন ওর প্রিয় সালাদ। গতকালকে সালাদ দেখা বসে, সালাদ খাবে না রাইখা দেবে, তা আমি আজকে সালাদের ভিতরে একটু তেঁতুলও দিছি। ও মাই সালাদ, সালাদ জুক্কা বললে জুক্কা নো, ও নিয়ে খাবে বুঝছেন। আমার বলছে এই প্লেটে খাবে, এই প্লেট ও পছন্দ করছে যে এই প্লেটে দিতে বলতেছে। প্লেট কয়টা আমি বের করছি, তা বলতেছে, আমি বলছি বলে খাবা, বলে না। তা আমি কোন বলে দেবো, তা বলতেছে এইরকম গুরুত, গুরুত মানে বাটি। তা আমি কোন বাটি,
বলছে আসে না আমাদের ঘরে বাটি, সেই বাটি। তা আমি একটা করে দেখাচ্ছি, তার ভিতর থেকে এইটা খুঁজে বাই করছে, এইটা এইটা। জিও আরে আমার আদল, আমার গোপাল। মুরগির মাংসের স্কিন হাত দিয়া টক করছি, সরিষার টক ওই পাশে। তা টকটা বেশি একটা আপনাদের দেখাইতেছি না, অনেকে অপছন্দ করতে পারেন, কারণ হাত দিয়ে করছি তো মুরগির, তারপরে স্কিন দিয়ে করছি। ও অনেক মজা করে খায়, গতকালকে থেকে বলছে যে খাবে। খুব সুন্দর, হাড় থেকে মাংস ছাড়াই ছাড়াই খাবে। ওনুল বাসিসা বাবা। অনেকেই ব্লগ করেন, ভিডিও করেন, ফেসবুক ইউটিউবে আপলোড দেন, তা আমেরিকা হোক বা বাংলাদেশি হোক, মানে যে যেখানে থাকেন সবাই প্রায় কম বেশি ফেসবুক ইউটিউবে আসেন, অনেকেই ভিডিও আপলোড করেন। মানে এখন বর্তমানে এইটাই হচ্ছে অনেকের একটা, কি বলবো, একটা দিন বা রাতের একটা কাজ হয়ে গেছে। এইটা যদি বলেন যে আপনি কেউ শো আপ করতেছে বা ই করতেছে, এটা হ্যাঁ অনেকে করতে পারে, যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা যারা অনেকেই আছি ব্লগার, রান্নাবান্না করি, ছেলেকে খাওয়াই, ছেলেকে ক্যামেরার সামনে নিয়ে আসি, হাজব্যান্ডকে ক্যামেরার সামনে নিয়ে আসি, তো সত্যিকারের অর্থে কি আমি তার ওই রকম না যে ছেলেকে ভুট করে রাখা, ইচ্ছা করে বিছনার উপরে শোয়াই রাখা, ওই যে দেখেন কাঁদতেছে, উঠতে পারতেছে না, কোলে নিলেই ঠিক হয়ে যায়, এইরকম না। হ্যাঁ, এরকম না। তারপরে কোনো এক জায়গায় শোয়াই রেখা বলছিলাম যে স্বামীরে দেখে নাই, বাচ্চা কাঁদতেছে, আমি একটু আশ্রমে গেছিলাম, তারপরও বাচ্চা কাঁদতেছে, এরকম তো না, তাই না? আমাদের প্রত্যেকটা ভিডিও হচ্ছে গিয়ে মকবাং সম্পর্কে যদি কারো আইডিয়া না থাকে, তাহলে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন যে গুগলে কি বলে, যে খাবার ভিডিও, যে কোরিয়ার একটা নিয়ম বা কোরিয়ার একটা সিস্টেম হচ্ছে গিয়ে মকবাং। এটা মকবাং বলে কোরিয়াতে, যে রান্নাবান্না করবা, সেই রান্নাবান্নাটা খাইয়া দেখবা বা খাওয়াইয়া দেখবা, বা সেই রান্নাটা তুমি নিজে খাবা, এই হচ্ছে মকবাং, যে খাইতে হবে সেরকম। এখন অনেকে আছেন হয়তো মুখে নিয়ে ফেলাই দেন, শো অফ করে খাবার অনেক কিছু নিয়ে আসে, তার ভিতরেও কিন্তু আমরা পড়ি না। আমরা যতটুকু খাইতে পারি ততটুকু নিয়ে আসি। আমি রান্না করতে পছন্দ করি, দেশের খাবার হোক বা কোরিয়ান খাবার হোক, এটাই হচ্ছে আমার চ্যানেলের একটা বৈশিষ্ট্য। আবার আমি একটু ঘুরতে পছন্দ করি, এর ভিতরে যদি কোথাও একটু ঘুরতে চলে যায়, তাহলে তো আবার ঘোরার ভিডিওগুলো আমি আপলোড করি। কিন্তু আমি দেখছি যে ঘোরার ভিডিওতে না খুব বেশি একটা ভিউ হয় না, এবং অনেকেই বলে আপনি ঘরে থাকেন, বাইরেরটা একটু দেখাইতে পারেন না। ও ভাই, বাইরের ভিডিও তো আপলোড করছি, খুব বেশি একটা ভিউ হয় না। তারপরে ওই যে বাইরের যে ভিডিওগুলো আপলোড করে সেখানে তো খাওয়া দাওয়া করছি, কিন্তু ওই ভিডিওগুলো কেউ দেখে না। কিন্তু ওই ভিডিওগুলোতে আগ্রহ কম থাকে, কি রান্না বান্না করলাম খাইলাম, তাতে আগ্রহ বেশি থাকে।